হ্যালো বিউটিফুল পিপল, ওয়েলকাম করছি নতুন একটা ভিডিওতে। অনেক সুন্দর একটা জায়গাতে রয়েছি। আর আজকে কিন্তু আমি বেশ কিছু রেড কালারের টয় ভেহিকলসকে কালেক্ট করব এই রেড কালার বোলের মধ্যে। আর দেখো, এখানেই কিন্তু রয়েছে দুইটা মিনি সাইজের ভেহিকল। ফার্স্টেই নিয়ে নিচ্ছি আমি এই পুলিশ মোটর বাইকটাকে, একটা পুলিশ স্পোর্টস মোটর বাইক। এটা কিন্তু রেড কালারের। আর তার সাথে আছে আরও একটা মিনি সাইজের ভেহিকল, এটা কিন্তু ফর্মুলা 1 রেসিং কার। ওয়াও, খুবই মিনি সাইজের আর খুবই চিপ প্লাস্টিক দিয়ে তৈরি একটা ফর্মুলা 1 রেসিং কার। দুইটাকেই কালেক্ট করে নিলাম বোলের মধ্যে। আর এখানে দেখো একটা ট্রাক ভেহিকল, একটা ফায়ার রেস্কিউ লেডার ট্রাক। এই পার্টটা কিন্তু ফ্লেক্সিবল। ওয়াও গাইস, আমি কিন্তু এই অংশটাকে মুভ করাতে পারছি। দ্যাটস মিন এটা একটা অ্যারিয়াল ফায়ার রেস্কিউ লেডার ট্রাক। এটা কিন্তু 6 চাকার, খুবই চমৎকার, রেড আর গ্রের একটা কম্বিনেশন। তারপরে গাইস সামনে মুভ করব। ওয়াও গাইস, দুইটা ভেহিকল রয়েছে এই পাশেই। ফার্স্টে আমি এই পাশ থেকে নিয়ে নিলাম একটা স্পোর্টস মোটর বাইক, খুবই চমৎকার, একেবারেই মোটো জিপি এডিশনের একটা স্পোর্টস মোটর বাইক। এটাও কিন্তু লাল রঙের বা রেড কালারের। দেখো কত চমৎকার দেখাচ্ছে এই রেড কালার স্পোর্টস মোটর বাইকটিকে। তো এটাও নিয়ে নিয়েছি বোলের মধ্যে। আর তার সাথে নিয়ে নিচ্ছি এই ছোট সাইজের টয় স্পোর্টস কারটাকে। এখানে রয়েছে একটা স্পয়লার, খুবই চমৎকার লাল রঙের একটা স্পোর্টস কার, অসাধারণ লুকের। গাইস, এই গাছের গোড়ার দিকে দেখো একটা টয় গান। মেবি এটা একটা বল বুলেট টয় গান, একটা স্পাইডারম্যান বল বুলেট টয় গান। আমি এটাকে লোড করার ট্রাই করছি। ওয়াও গাইজ, এটা কিন্তু লোড হয়ে গিয়েছে। আর এখন আমি তোমাদেরকে ফায়ার করে দেখাবো। ও, আই থিঙ্ক এটা পাওয়ারফুলি হবে। একটা স্পাইডারম্যান টয় গান, খুবই চমৎকার একটা লাল রঙের টয় গান। নিয়ে নিলাম এটাকে। আর গাইজ দেন সামনের দিকে যাচ্ছি। ওয়াও, একটা স্পাইডারম্যান ইকুইপমেন্ট। আর এটা হচ্ছে একটা টয় মাস্ক, স্পাইডারম্যান টয় মাস্ক। দেখো কতটা সুন্দর আর কতটা অসাধারণ দেখাচ্ছে এই স্পাইডারম্যান টয় মাস্কটা। সত্যি অসাধারণ একটা ইকুইপমেন্ট, একটা টয় মাস্ক নিয়ে নিলাম। দেন সামনে মুভ করব। ওয়াও গাইস, একটা এয়ারপ্লেন। ইয়াস, রেড আর হোয়াইটের অসাধারণ একটা কম্বিনেশন রয়েছে। এটা যদি ফ্লাই করে তাহলে কিন্তু এইভাবে একটা লুক দিবে। দেখো খুবই চমৎকার, রিয়েলিস্টিক একটা ভাইবস রয়েছে, একটা এয়ারপ্লেন। তো এটাকে কালেক্ট করে নিচ্ছি। ওয়াও গাইস, গাইস এই গাছে দেখো, ওয়াও, আরও একটা টয় গান। ও, এটা কিন্তু ব্যাটারি কন্ট্রোল একটা টয় গান। স্পেশাল ফোর্স, মিউজিক্যাল অ্যান্ড লাইটেনিং দুইটাই কিন্তু রয়েছে। এখানে রয়েছে রেড কালার, এখানে রয়েছে গোল্ডেন কালার। খুবই অসাধারণ একটা টয় গান, এটাকেও নিয়ে নিলাম। দেন গাইস সামনে মুভ করব আর দেখবো আর কি পাই। গাইস এই গাছে দেখো, ওয়াও, কত সুন্দরভাবে কিন্তু একটা ট্রাক ভেহিকল রয়েছে এই গাছের সাথে, একটা 6 হুইলার ফায়ার ট্রাক। এখানে এই অংশটা হচ্ছে টুল বক্স, যেটা নর্মালি ফায়ার ট্রাকে থাকে। ওয়াও, খুবই চমৎকার, একেবারেই রিয়েলিস্টিক একটা প্রোডাক্ট, একটা ফায়ার ট্রাক। অসাধারণ, সত্যি অসাধারণ একটা ট্রাক ভেহিকল কালেক্ট করে নিলাম। দেন সামনে মুভ করছি। ওয়াও, একটা ডাবল ডেকার বাস। সবগুলো ভেহিকল আর সবগুলো ইকুইপমেন্টই রয়েছে রেড কালারের। আজকে আমি আগেই বলেছি আজকে রেড কালারের টয় ভেহিকলসগুলোকে আমি কালেক্ট করব একটা ডাবল ডেকার বাস। একেবারেই রিয়েলিস্টিক, বাস্তবের মতোই একটা ডাবল ডেকার বাস কালেক্ট করে নিলাম। আর গাছে ফলো করব গাইজ। আমি দেখো গাছে ফলো করার সাথে সাথেই কিন্তু দেখে ফেলেছি একটা বাস ভেহিকল, অসাধারণ একটা বাস ভেহিকল। এটাকে কালেক্ট করে নিচ্ছি গাইজ। ওয়াও, একটা সিটি বাস। এটা কিন্তু অসাধারণ কোয়ালিটি, ফার্স্ট গ্রেড একটা প্রোডাক্ট, খুবই ভালো মানের মেটালের তৈরি একটা
সিটি বাস, গ্রাফিক্সটাও অনেক সুন্দর, একটা রেড কালারের সিটি বাস। তো এটাকেও কালেক্ট করে নিলাম। দেন আবারও সামনের দিকে মুভ করব। আর এর সাথে সাথেই পেয়ে গেলাম আরও একটা মোটর বাইক। আগে একটা ছিল মিনি সাইজের, আর এটা কিন্তু খুব বড় সাইজের একটা স্পোর্টস মোটর বাইক। দেখো সামনের লুকটা দেখো কতটা এগ্রেসিভ, যদিও এটা প্লাস্টিকের তৈরি তারপরেও কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছে এই স্পোর্টস মোটর বাইকটিকে। তো এটাকেও আমি নিয়ে নিচ্ছি আমার বোলের মধ্যে। দেন দেখো গাইস, ওয়াও, একটা পুলিশ কার। এটা কিন্তু এসইউভি একটা পুলিশ কার, সিলভারের সাথে রেডের একটা কম্বিনেশন। এখানে রয়েছে সাইরেন লাইটটি, চমৎকার, সত্যি অসাধারণ একটা এসইউভি পুলিশ কার পেয়ে গেলাম আমি এইখানে। তো এটাকেও নিয়ে নিয়েছি। দেন গাইস আমি খুঁজতে খুঁজতে যাব, আর বলার সাথে সাথেই কিন্তু পেয়ে গেলাম আরও একটা বাস ভেহিকেল। এটা কিন্তু স্পাইডারম্যানের স্টিকার করা 6 হুইলার একটা বাস ভেহিকেল, খুবই চিপ প্লাস্টিক দিয়ে তৈরি, একেবারেই চিপ প্লাস্টিকের একটা স্পাইডারম্যান ট্যুর বাস। দেখো স্পাইডারম্যানের স্টিকারটা কিন্তু খুব ভালোভাবেই করা রয়েছে, সুন্দরই দেখাচ্ছে এই চিপ প্লাস্টিকের বাসটিকে। তো চলো সামনের দিকে যাই আবারও। ওয়াও ওয়াও গাইস, এই গাছের গোড়ায় দেখো আরও একটা কার পেয়ে গেলাম, আর এটা হচ্ছে ম্যাককুইন কার, সেই পপুলার স্পোর্টস ম্যাককুইন কার। তোমরা কিন্তু ম্যাককুইন কার সম্পর্কে জানো এটা কতটা পপুলার ওয়ার্ল্ড ওয়াইড। তো এই মুহূর্তে আমি কালেক্ট করে নিলাম সেই পপুলার স্পোর্টস ম্যাককুইন কারটিকে। খুবই চমৎকার, এটা কিন্তু মেটালের, ভালোই ওয়েট রয়েছে। আর তারপরে এখানে পেয়ে যাচ্ছি আরও একটা বাস ভেহিকেল, বেশ কিছু বাস ভেহিকেল পেয়েছি। এটাও কিন্তু একটু ডিপ রেড কালারের একটা স্কুল বাস। দেখো এই রেড কালারটা একটু ডিপ, স্কুল বাসটা কিন্তু অসাধারণ, রিয়েলিস্টিক একটা লুক রয়েছে, খুবই অসাধারণ একটা স্কুল বাস। তো এটাকেও নিয়ে নিচ্ছি বোলের মধ্যে। দেন আবারও সামনে মুভ করব, দেখবো আর কি পাই। ওয়াও গাইজ, আমি কিন্তু পেয়েছি, দেখো এখানে শুকনো পাতার কর করে আওয়াজ হচ্ছে আমি হেঁটে চলার সাথে সাথে। আর এর সাথে পেয়ে গেলাম একটা বুলেট ট্রেন, খুবই চমৎকার লাল রঙের একটা বুলেট ট্রেন, ফার্স্ট গ্রেড প্রোডাক্ট লেখা রয়েছে। এটা কিন্তু সুপার স্পিডি একটা ট্রেন, বাস্তবে তোমরা যে বুলেট ট্রেনগুলো থাকে সেটার আদলেই গড়া, বাট এটা একটা টয় প্লাস্টিক বুলেট ট্রেন। দেন ওয়াও গাইস, গাইস দেখো এখানটাতে, ওয়াও, একটা বেকো এক্সকেভেটর, অসাধারণ একটা বেকো এক্সকেভেটর, পুরোপুরি রিয়েলিস্টিক, বাস্তবের এক্সকেভেটরগুলোর মতোই দেখা যাচ্ছে এই এক্সকেভেটরটিকে। একটা পাওয়ারফুল মেশিন বেকো এক্সকেভেটর পেয়ে গেলাম, এটাকে নিয়ে নিচ্ছি। দেন চলে যাব, ওয়াও গাইস, মেবি এটাও পুলিশ কার, ইয়েস, আরও একটা এসইউভি পুলিশ কার, বাট এটার সাইরেন লাইটটা কিন্তু একটু রেইনবো কালারের, বেশ কিছু রং রয়েছে এই সাইরেন লাইটের মধ্যে। একটা এসইউভি পুলিশ কার, খুবই অসাধারণ। আর গাইস এখানে এই কলা গাছের গোড়ার দিকে দেখো আরও একটা টয় কার, আর এটা হচ্ছে একটা স্পাইডারম্যান রেসিং কার। হুইলগুলো কতটা অ্যাট্রাকটিভ দেখো, স্পাইডারম্যানের গ্রাফিক্স করা রয়েছে কারের বডিতে, খুবই সুন্দর একটা স্পাইডারম্যান রেসিং কার, অসাধারণ দেখাচ্ছে এটাকে দেখতে। তো গাইজ এটাকেও নিয়ে নিয়েছি। আর এখানে আর কিছুই দেখতে পাচ্ছি না, তো মেবি আমি সবগুলো রেড কালার ভেহিকেলই কালেক্ট করে ফেলেছি আর তোমাদের সাথে ইন্ট্রোডিউস করেছি। চলো এগুলোকে আমি শর্ট লুকের জন্য সাজিয়ে তোমাদেরকে দেখাবো। গাইজ দেখো প্রতিটা রেড কালার ভেহিকেলকে কিন্তু আমি কালেক্ট করার পরে এখানে সাজিয়ে নিয়েছি তোমাদের সাথে শর্টভাবে আরও একবার দেখানোর জন্য। তো হোপফুলি তোমরা ভিডিওটা এনজয় করেছো, যদি এনজয় করে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করবে এমন ভিডিও দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে, বাই বাই।